হাই এভরিওয়ান, আজকে যাচ্ছি নতুন একটা কোর্টে আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। আজকে আমি যেখানে যাচ্ছি সেটা হলো প্রাণের শহর কৈলাসহরের কোর্টে যাচ্ছি। আমার লাইফে ফার্স্ট টাইম কৈলাসহর যাওয়া হচ্ছে, যেহেতু আমাদের ওইখানে কোনো রিলেটিভসও নেই, তাই কোনোদিন আর কৈলাসহর যাওয়া হয়। বাট সিরিয়াসলি ভিউগুলো এত সুন্দর ছিল যেটা আমি বলে ডেসক্রাইব করতে পারবো না। এটাই হলো কৈলাসহর কোর্ট। আমি কোর্টের আউটসাইডে চলে এসেছিলাম বিকজ আমাদের কোর্টের কাজ শেষ। তারপর আমাদের লাঞ্চ হলো। আগরতলা ফেরার পথে বৃষ্টিও স্টার্ট হয়ে গিয়েছিল বিকজ ওয়েদারটা এমনিতেও খুব ক্লাউডি ছিল। এইখানে ছিল আমার সিনিয়ররা, যাদের সাথে আমি গিয়েছি। আমার সিনিয়র ছিল পেছনে আমার সাথে, সামনে ছিল আমার একটা দাদা। তারপর আমি বললাম যে একটু গাড়িটা স্টপ করো, আমি গিয়ে সুন্দর ভিউটা ক্যাপচার করে নিয়ে আসলাম। এই সাইডগুলা বৃষ্টি পড়ায় এত সুন্দর দেখাচ্ছিল যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি ভিডিও করছিলাম, তো আমার সিনিয়র আমাকে বললো যে যাও গিয়ে ফটো তুলে নিয়ে আসো। তো বের হয়ে তারপর ফটো তুললাম। ভিউ, ওয়েদার, সং সবকিছু মিলে একটা পারফেক্ট ভিডিও ভালো লাগলো।